হে গাইজ আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে 65,000-এর ভিতরে 16 GB র্যাম দিয়ে আর Ryzen 7 5700G'র মতো প্রিমিয়াম একটা প্রসেসর দিয়ে একটা ওয়াইড বিল্ড করব মনিটর সহ। এই পিসি দিয়ে আপনারা সহজেই গেমিং 4K এডিটিং আরামসে করতে পারবেন। চলুন তাহলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। গাইস, আগে একটা কথা বলে নেই, আজকে 21/7/2023 এর প্রাইসগুলো বলছি আমি সময়ের ভেদে প্রাইসগুলো আপ ডাউন হতে পারে। ওকে গাইস, আমরা প্রসেসর হিসাবে নিয়েছি Ryzen 7 5700G। এটা 8 কোর 16 থ্রেডের একটি প্রসেসর, সাথে রয়েছে Vega 8 গ্রাফিক্স কার্ড, যা 10 থেকে 15,000 টাকার গ্রাফিক্স কার্ডের সমান। আমার আর মনে হয় না এই প্রসেসর নিয়ে আরও কিছু বলতে হবে। 5700G'র প্রাইস হচ্ছে প্রায় 20,000 টাকা, 19,900 টাকা। গাইস, আমরা একটা এক্সট্রা কুলার ইউজ করেছি। 5700G'র সাথে আপনারা একটা স্টক কুলার পেয়ে যাবেন, কিন্তু আমি রিকমেন্ড করব একটা আলাদা কুলার কেনার জন্য। কুলার হিসাবে নিয়েছি ডিপ কুল AK400, কুলারের প্রাইস হচ্ছে 2,300 টাকা। এরপর গাইস, মাদারবোর্ড হিসাবে নিয়েছি ASRock SteelRezen B450। এটা সেই একটা মাদারবোর্ড, এটার NVMe এর উপর হিট সিঙ্ক দেওয়া আছে, আরও অনেক জায়গায় হিট সিঙ্ক দেওয়া আছে। এটার VRM কন্ট্রোলও ভালোই, সাথে কিন্তু মাদারবোর্ডের মধ্যে আপনি 4টা র্যাম স্লট পেয়ে যাবেন। আর এটা কিন্তু একটা 8GB মাদারবোর্ড। সব কিছু বিবেচনা করে 13,900 টাকার ভিতরে ভালোই একটা মাদারবোর্ড। এখন র্যামে আসি। র্যাম হিসাবে নিয়েছি আমরা PNY Accelerate 8GB 3200 MHz-এর 2টা স্টিক। এটা আপনারা ওভারক্লকিংও করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 2600 টাকা। আমরা 8GB করে 2টা র্যাম স্টিক নিয়েছি। 2টা র্যাম স্টিকের প্রাইস পড়েছে 5,200 টাকা। গাইস, এরপর SSD হিসাবে নিয়েছি SPEX 900 M.2 250GB, জাতীয় একটা SSD। আমার মনে হয় না এটা সম্পর্কে কিছু বলতে হবে, 2200 টাকার মধ্যে দারুণ একটা SSD। এরপর পাওয়ার সাপ্লাই হিসাবে নিয়েছি Corsair CV450 450 ওয়াটের একটা 80+ বোন সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। এর দাম 3,500 টাকা। পাওয়ার সাপ্লাইয়ের উপরে কখনো কস্ট কাটিং করেন না, যে অন্য সব কিছু ভালো নিলেন, পাওয়ার সাপ্লাই কম দামে নিলেন। পাওয়ার সাপ্লাই কিন্তু আপনার ভালো নিতেই হবে, তার জন্য আমরা কিন্তু ভালো একটা পাওয়ার সাপ্লাই ইউজ করছি, 80+ বোন সার্টিফাইড। তারপর গাইস, ক্যাসিং হিসাবে নিয়েছি সাদা একটা ক্যাসিং, Revenger Z-Fire 2 হোয়াইট ক্যাসিং। প্রাইস বিবেচনায় খুব সুন্দর একটা ক্যাসিং। এটার প্রাইস হচ্ছে 3,800 টাকা। এটা একটা ATX ক্যাসিং। এটার মধ্যে আপনারা ATX মাদারবোর্ড সহজেই করতে পারবেন। আমরা কিন্তু ATX মাদারবোর্ড নিয়েছি, তার জন্য ATX ক্যাসিংও নেওয়া। মনিটর হিসাবে নিয়েছি আমাদের জাতীয় মনিটর HP M22F। এইটা IPS মনিটর, 75 Hz-এর মনিটরের প্রাইস হচ্ছে 13,900 টাকা। আপনারা তো জানেনই এটা কত একটা ভালো একটা মনিটর, আরামসে চোখ বন্ধ করে নিতে পারেন, অনেক সুন্দর একটা মনিটর। গাইস, পিসি বিল্ড করা শেষ। আমাদের প্রাইস আসছে 64,700 টাকা, ওই 200-300 টাকা কম আর কি 65,000-এর চেয়ে। আপনারা কিছু কিনে নিতে পারেন। এখন অনেকে বলতে পারেন যে কিবোর্ড মাউস অ্যাড করি নাই কেন, কারণ অনেকের ডিমান্ড থাকে যে আমি 5,000 টাকার কিবোর্ড কিনবো। অনেকের ডিমান্ড থাকে যে আমি 1,000 টাকার কিবোর্ড কিনবো। তো আপনারা আপনাদের মতো কিবোর্ড মাউস কিনে নিন, আমি এখানে অ্যাড করলাম না কিবোর্ড মাউস। গাইজ, এখন বলি এই পিসিটা কারা কিনবেন। যদি আপনি একটা ভিডিও এডিটর হয়ে থাকেন অথবা গেমিং করে থাকেন, তাহলে পিসিটা আপনার জন্য বেস্ট। আর আপনি যদি অফিস ওয়ার্ক করেন, তাহলে আপনার এই পিসিটা মাখন চলবে। গেমিংয়েও আপনি 1080-তে গেমিং করতে পারবেন, একটু ল্যাগ দিতে পারে। আমি তো স্ক্রিনে প্রথমে দেখাইছিলামই কীরকম গেমিং পারফরমেন্স দেয় GTA 5। আর ভিডিও এডিটিং আপনি 4K এডিটিং আরামসে করতে পারবেন 2-3 লেয়ার, কিন্তু 2-3 লেয়ারের বেশি হয়ে গেলে আপনার একটু ল্যাগ দিতে পারে। আর নিতে পারেন আপনারা এই পিসি, আমি যেটা আপনাদের বললাম, নিতে পারেন এই পিসিটা। সো গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না। দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।